ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ঝড়ের গতিতে কিন্তু ফেনা তৈরি করে ফেলেছে। মেশিনটি কিন্তু কাপড় পরিষ্কার করা শুরু করে দিয়েছে। ওয়াশ টাইমার এই সুইচ থেকে কিন্তু কিটকিট কিটকিট এক ধরনের শব্দ আসছে। ট্রেন সুইচটি কিন্তু সতর্কতার সাথে সঠিক সময়ে ব্যবহার করতে হবে, এখানে কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের দেখাবো ম্যানুয়াল বা সেমি অটো ওয়াশিং মেশিনে কিভাবে আপনারা কাপড় পরিষ্কার করবেন। তো আজকে আমি সিঙ্গার মেশিন দিয়ে দেখাবো। তো সব মেশিনের প্রায় একই অপশন। তো প্রথমে মেশিনের ঢাকনাটি খোলার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে প্রোগ্রাম 3-4টি অপশন দেওয়া থাকবে। তো বাম পাশেরটা দেখতে পাচ্ছেন আপনারা ওয়াশ টাইমার, এরপরে দেখতে পারবেন আপনি প্রোগ্রাম, তারপরে দেখতে পারবেন কোন মুডে ওয়াশ করবেন, তারপরে দেখতে পারবেন আপনি স্পিন টাইম অর্থাৎ পরিষ্কার হওয়ার পর যেটা দিয়ে শুকায়। তো এই মেশিনটির বাম পাশের ঢাকনাটি খোলার পর আপনারা যে সাইডটি দেখতে পাচ্ছেন ভিতরে, মূলত এখানে কাপড়টি পরিষ্কার হয়। আর ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এর ভিতরে কাপড় শুকানো হয়। তো এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 11 কেজি। তো এই মেশিনটিতে পরিষ্কার করার জন্য আমি প্রথমে মেশিনে পানি দিয়ে নিব। তো এটা ম্যানুয়াল মেশিন, তো পানি আপনাদের দিয়ে নিতে হবে। তো মেশিনে পানি দেওয়ার পর কাপড় অনুযায়ী পরিমাণ মতো আপনারা ডিটারজেন্ট পাউডার দিবেন। তো ডিটারজেন্ট পাউডার দেওয়া হয়ে গেলে আমি এখন আপনাদের ডিটারজেন্ট পাউডারটা ভিতরে গুলিয়ে নিতে হবে। তো এখানে উপরে প্রোগ্রাম অপশন থেকে ওয়াশ টাইমার একটু ঘুরিয়ে দিলেই মেশিনটি আপনি ডিটারজেন্টটি গুলিয়ে নেবে। তো ডিটারজেন্টটি দেখবেন খুব সুন্দরভাবে গুলে একরকম ফেনা তৈরি করবে। তো যখন এটা ফেনা হয়ে যাবে তখন আপনারা এই যে উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন বাম পাশে, ওইটার মাধ্যমেই মূলত এই কাজটি করা হয়। তো এখন আমি দেখুন ময়লা কাপড়গুলো দিব। এটা একটা জিন্সের প্যান্ট। তো আমি প্রথমে প্যান্টটি দিয়ে নিলাম, এরপরে যতগুলো কাপড় আছে বিছানার চাদরসহ অন্যান্য কাপড়গুলো আমি মেশিনের ভিতরে দিয়ে দিলাম। সবগুলো কাপড় মেশিনের ভিতরে দেওয়ার পর আমি মেশিনের ঢাকনাটি এখন লাগিয়ে দিব। মেশিনের ঢাকনাটি লাগিয়ে দেখতে পারবেন যে সব ম্যানুয়াল বা আপনার সেমি অটো মেশিনেরই একদম উপরের বাম পাশের যে অপশনটা, যেখানে লেখা থাকবে আপনার ওয়াশ টাইমার, এখানে আপনি টাইম দেখতে পারবেন 3 মিনিট, 6 মিনিট, 9 মিনিট, 10 মিনিট, 12 মিনিট বা 15 মিনিট পর্যন্ত থাকবে। এখানে আপনারা কাপড়ের ময়লার উপর ডিপেন্ড করে দিয়ে দিবেন। তো আমি আমারটা অল্প ময়লা হয়েছে বা অল্প কাপড়, এই জন্য আমি এখানে 6 মিনিটে সিলেক্ট করে দিলাম। আপনারা আপনাদের কাপড় অনুযায়ী এখানে সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যদি আপনার কাপড়টি বেশি ময়লা হয় সেক্ষেত্রে আপনি এখানে 15 মিনিট পর্যন্ত দিতে পারবেন, বা 15 মিনিট হওয়ার পরে আপনি আবার দিতে পারবেন। আপনি এখানে যত সময় ধরে পরিষ্কার করবেন তত বেশি আপনার কাপড় পরিষ্কার হওয়ার সম্ভাবনাটি থাকবে। তো এটা আমি এখন আপনাদের ঢাকনাটি তুলে দেখাচ্ছি। দেখুন আমার ওয়াশ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। ম্যানুয়াল মেশিনে একটা সুবিধা আছে যে অল্প পানি বা ইচ্ছামতো পানি দিয়ে কাপড় পরিষ্কার করা যায়, যেটা অটো মেশিনে হয় না। অটো মেশিনে পানি অটো নেয়, যার কারণে প্রচুর পানি লাগে আর ডিটারজেন্টের পরিমাণটাও বেশি লাগে। দেখতে পাচ্ছেন যে কাপড়টি পরিষ্কার হচ্ছে। তো কাপড়টি যখন পরিষ্কার হয়ে যাবে তো এর মধ্যে আমি আপনাদের অন্য কিছু দেখাই। তো দেখতে পাচ্ছেন এই মেশিনের বাহিরে 2টি পানির লাইন আছে। তো এখান থেকে এই যে এই লাইন দিয়ে আপনারা মূলত পানির ট্যাপের লাইনের মাধ্যমে পানি দিতে পারবেন। আর নিচে যে পাইপটা দেখতে পাচ্ছেন হোস পাইপ, তো এই পাইপের মাধ্যমে মূলত ড্রেনকৃত ওয়াশের পানিটা চলে যায়। তো এই মেশিনটি এখনও ফিটিং করা হয় নাই, অনেকদিন আগেই কেনা কিন্তু ফিটিং করা হয়নি। তো আপনারা এভাবে এটা আপনাদের লাইনের সাথে, পানির লাইনের সাথে ফিটিং করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের 15 মিনিট যে টাইমটা আমি সিলেক্ট করেছিলাম সেই টাইমে আমার ওয়াশ কিন্তু হয়ে গেছে। তো ওয়াশ হয়ে গেলে এই টাইমারটা আপনি একদম উপরে উঠে জিরোতে চলে যাবে। তো আমার এটা জিরোতে চলে গেছে। এখন আমি ঢাকনাটি তুলে দেখাবো যে দেখুন ভিতরে ওয়াশ হয়ে গেছে কিন্তু ভিতরে প্রচুর পানি। এখন আমি এটা ড্রেন করে দিব। তো ড্রেন, যেহেতু এটা ম্যানুয়াল মেশিন, তো ড্রেন নিজে নিজে করতে হবে। এখানে দেখেন ড্রেন অপশন আছে, অর্থাৎ ওয়াশ টাইমারের ডান পাশের যে অপশনটা থাকবে অর্থাৎ মাঝামাঝি, এইখানে দেখবেন ড্রেন অপশনে ড্রেন লেখা আছে। এই যে আপনারা খেয়াল করুন ওয়াশ, আমি এখানে এই যে ড্রেনে সিলেক্ট করে দিলাম। ড্রেনে সিলেক্ট করলে দেখতে পারবেন এই যে আমার ভিতরের পানিগুলো, সবগুলো পানি এখন বের হয়ে যাচ্ছে পাইপের মাধ্যমে। এটা ড্রেনে দেওয়ার পরই দেখবেন এই পানিগুলো, সব পানি এই যে আমার এই পাইপের মাধ্যমে আমার ড্রেন দিয়ে চলে যাচ্ছে। তো ম্যানুয়াল মেশিনে আপনাদের এভাবেই ওয়াশ হওয়ার পর আপনাদের নিচে থেকে পানি ড্রেন করে দিতে হবে, কেননা তাছাড়া এটার পানি ড্রেন হয় না। আপনাদের এভাবেই ড্রেন করে দিতে হবে। তো ড্রেন হয়ে গেলে আপনারা আবার ড্রেন অপশনটা উপরে ওয়াশে দিয়ে দিবেন, কেননা
এটা আবার ওয়াশে দিতে হবে। তাছাড়া এখনই যদি এটা শুকাই তো কাপড়ে ডিটারজেন্টের গন্ধ পাবে। তো এটা ওয়াশে দেওয়ার পর আমরা আবার ভিতরে পানি দিয়ে নিয়েছি। পানি দেওয়ার পর এটা আমি মূলত এখন অল্প মিনিট দিব, ৩ মিনিট দিলাম, কেননা আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটা এখন বেশি ধোয়ার কোনো প্রয়োজন নাই। তো এটা আমি ৩ মিনিটে সিলেক্ট করে দিয়েছি। দেখুন এটা ৩ মিনিট ধরে আবার ধুবে। তো এখন দেখতে পাচ্ছেন যে অনেক ময়লা আবারও বের হচ্ছে কাপড় থেকে। তো এই ৩ মিনিটে যখন এটা পরিষ্কার হয়ে যাবে তো এটা হওয়ার পর আবার দেখবেন এই টাইমার অপশনটি আবার জিরোতে চলে যাবে। জিরোতে গিয়ে এটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পর আমরা আবার এই সেম প্রক্রিয়াতে এটা ড্রেন করে নিব। তো আমাদের ৩ মিনিট প্রক্রিয়া শেষ। দেখতে পাচ্ছেন আমাদের ওয়াশ হয়ে গেছে। তো এটা আমি আবার পানি দিয়ে আরও ২ বার পরিষ্কার করে নিব। তো আমার এটা দেখতে পাচ্ছেন এখন ড্রেন অপশনে আছে। এটা এখন আমি আবার উপরে ওয়াশে দিব। তো এটা আমি আবার উপরে ওয়াশে দিয়ে আবার আমি ভিতরে পানি দিব। পানি দিয়ে আবার আমি পরিষ্কার করে নিব। তো আমি পানি আবার দিয়েছি দেখুন। তো পানি দেওয়া শেষ। এখন আমি আবার উপর থেকে টাইমার অপশনটি একটু ডান দিকে ঘুরিয়ে দিলে এটা আবার পরিষ্কার হওয়া শুরু করবে। আপনারা মূলত ৩ বার পরিষ্কার করে নেবেন এভাবে। তো ৩ বার পরিষ্কার করে নিলেই কাপড়ের থেকে ডিটারজেন্টের গন্ধ আর থাকবে না, কাপড় ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে টাইমার সুইচটা এটা মূলত শব্দ করে, টিক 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 শব্দ করে। এটা যখন আপনি মানে ৩ মিনিট বা ৬ মিনিটে দিবেন, এটা শব্দ করতে করতে যখন জিরোতে চলে যাবে তখন এর প্রোগ্রামটা, এর কাজটা শেষ হয়ে যাবে। তো এভাবেই টাইমার অপশন সিলেক্ট করে পরিষ্কার করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু আবার জিরোতে চলে গেছে। এটা টাইম মানে ওয়াশ হয়ে গেছে। এখন আমি আবার ড্রেন করে নিব। তো ড্রেন আমি আবার মাঝখানে সুইচটি দিয়ে ড্রেন অপশনে ক্লিক দিলাম। তো দেখতে পাচ্ছেন যে এটা আমার ড্রেন হয়ে গেছে। তো এখন এটা আমি দেখেন আমার ধোয়া কিন্তু শেষ। এখন এটা আমি শুকিয়ে নেব। শুকানোর জন্য ডান পাশের স্পিন ঢাকনাটি তুলে দেখুন এর ভিতরেই এখন ভেজা কাপড়গুলো দিব। তো এক মোড়া থেকে আমি সমস্ত ভেজা কাপড়, এটা চেপার কোনো দরকার নাই, মেশিনটি শুকিয়ে দিবে। তো সকল কাপড় আমি এর মধ্যে দিয়ে দিব। তো আপনাদের যত ভেজা কাপড় থাকবে সব কাপড় এখানে দিয়ে দিবেন। তো এটা স্পিন করার আগে একটা বিষয় সতর্ক থাকতে হবে। তো এটা স্পিন করার সময় অবশ্যই আপনাদের একটি বিষয় সতর্কতার সাথে খেয়াল করতে হবে। সেটি হলো মেশিনটি যখন এটা স্পিন করবে তখন আপনারা ভালোভাবে উপরে আগে এই কাভারটি দিয়ে এটা লাগিয়ে দিবেন। লাগিয়ে আপনারা উপরে ঢাকনাটি লাগিয়ে দিবেন। তো লাগিয়ে দেওয়ার পর এটা স্পিন অপশনে দেওয়ার আগে আপনাদের একটি বিষয়ে খেয়াল রাখতে হবে। সেটি হলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই স্পিন টাইমটা দেওয়ার আগে আপনাদের এখান থেকে ড্রেন অপশনে রাখতে হবে, কেননা স্পিনে যে ভেজা কাপড়ের পানিগুলো বের হবে, এই জন্য আপনাদের অবশ্যই এটা ড্রেন অপশনে সিলেক্ট করে রাখতে হবে, তাহলে এই পাইপের মাধ্যমে পানিগুলো বের হয়ে যাবে। তো এখানে অবশ্যই আপনারা ড্রেন অপশনে রাখবেন। তো ড্রেন অপশনে রাখার পর এখান থেকে আপনারা ৬ মিনিট বা ৩ মিনিট বা ৫ মিনিট যে টাইমারে রাখতে চান টাইমারে রেখে দিলেই দেখবেন মেশিনটি কাপড় থেকে পানিগুলো ঝরিয়ে কাপড়কে শুকিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু অনেক সুন্দরভাবে কাপড়কে শুকাচ্ছে। স্পিন অপশনে কাপড়টি শুকানো অবস্থায় আপনাদের একটি বিষয় সতর্ক থাকতে হবে যে শুকানো অবস্থায় যদি আপনারা এই ঢাকনাটি উঠান তাহলে মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের কাপড় শুকানো অবস্থায় ঢাকনাটি ওঠানো যাবে না, এটা বন্ধ রাখতে হবে। তো আর উপরে যে অপশনটি স্পিন টাইমার অপশনটি, এই টাইমার অপশনটি ধীরে ধীরে আপনার জিরোতে চলে যাবে। তো এটা যখন জিরোতে চলে যাবে তখন আপনার শুকানোর প্রক্রিয়া শেষ। তো ওয়াশিং মেশিন এটা হচ্ছে ম্যানুয়াল মেশিনের প্রক্রিয়া। তো আমার চ্যানেলে অটো ওয়াশিং মেশিন কীভাবে ব্যবহার করবেন এটা নিয়ে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার এটা শুকানোর প্রক্রিয়া প্রায় শেষ, কেননা উপরের টাইমিং অপশনটি এটা জিরোতে চলে গেছে। তো এখন শেষ হয়ে গেছে। এভাবেই আপনারা উপরে যখন টাইমিং অপশনটি জিরোতে চলে যাবে তখন মেশিনের কাজটি শেষ হয়ে যাবে। তো এখন আমি ঢাকনাটি তুলে আপনাদেরকে দেখাবো যে কতটুকু পরিষ্কার হয়েছে বা কতটুকু কাপড় শুকানো হয়েছে। তো ম্যানুয়াল মেশিনে সাধারণত 60 থেকে 70% পর্যন্ত কাপড় শুকায়। তো আপনারা দেখুন যে কাপড়টি খুব ভালোভাবে শুকিয়েছে। এটা আমি চাপ দিয়ে দেখতেছি যে আমার হাতে বিন্দুমাত্র কাপড়ের ভেজা অংশ বা ভেজা পানি লাগছে না। এখানে ভেজার কোনো ভাব নাই। এটা রোদে আধা ঘন্টার মতো রেখে দিলেই শুকিয়ে যাবে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।